এখন তো বর্ষাকাল চলছে, বৃষ্টি পড়ছে বা বৃষ্টি হচ্ছে, এটার ইংরেজি আমরা তো সবাই জানি। কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, এটার ইংরেজি কী হবে? কিংবা ধরো মুষলধারে বৃষ্টি হচ্ছে, এটার ইংরেজি জানা আছে? পূর্বাভাসে বিক্ষিপ্ত বৃষ্টির আহ্বান জানিয়েছে, এটার ইংরেজি কী হবে? তো আজকের ক্লাসে মনসুন রিলেটেড কিছু ইংলিশ সেন্টেন্স তার বাংলা মানেটা আমরা দেখে নেব। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা যদি এই সেন্টেন্সগুলো জেনে থাকো তাহলে আরও একবার রিভাইজ দিয়ে নিতে পারো, আর যারা জানো না তারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নাও। ওয়েলকাম টু মাই চ্যানেল প্রিয়া পাঠশালা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর তোমরা যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট সেন্টেন্স দেখা যাক। ইটস রেনিং। ইটস রেনিং মানে হচ্ছে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে মানে হচ্ছে ইটস রেনিং। ইটস রেনিং মানে বৃষ্টি হচ্ছে। এরপর নেক্সট সেন্টেন্স হচ্ছে ইটস স্পিটিং। ইটস স্পিটিং মানে হালকা বৃষ্টি হচ্ছে, খুব জোরে নয়, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। স্পিটিং মানে হালকা বৃষ্টি হচ্ছে। ইটস স্পিটিং মানে হালকা বৃষ্টি হচ্ছে। নেক্সট সেন্টেন্স ইটস ড্রিজলিং। ইটস ড্রিজলিং মানে হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়া বা ঝিরঝির বৃষ্টি হওয়া। একদম যখন রোদ বৃষ্টি একসাথে হয় তখন অনেক সময় বৃষ্টিটা ঝিরঝির করে বৃষ্টি হয়। তো ড্রিজলিং মানে হচ্ছে ঝিরিঝিরি ঝিরিঝিরি বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। ইটস ড্রিজলিং মানে হচ্ছে ঝিরিঝিরি বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। নেক্সট সেন্টেন্স হচ্ছে ইটস পোরিং রেইন। ইটস পোরিং রেইন মানে হচ্ছে ভারী বর্ষণ হচ্ছে কিংবা ঢেলে বৃষ্টি হচ্ছে। আমরা অনেক সময় বাংলায় বলে থাকি যে ঢেলে বৃষ্টি হচ্ছে বা ভারী বর্ষণ হচ্ছে, তো তার ইংলিশ হচ্ছে ইটস পোরিং রেইন। ভারী বর্ষণ হচ্ছে। ইটস পোরিং রেন মানে হচ্ছে ভারী বর্ষণ হচ্ছে। নেক্সট সেন্টেন্স ইটস ল্যাশিং। ইটস ল্যাশিং মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর অনেক বৃষ্টি হচ্ছে। তাহলে ইটস ল্যাশিং মানে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে মানে ইটস ল্যাশিং। নেক্সট সেন্টেন্স ইটস রেনিং ক্যাটস অ্যান্ড ডগস। ইটস রেনিং ক্যাটস অ্যান্ড ডগস এটার বাংলা মানে হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। যখন খুব জোরে কিংবা মুষলধারে বৃষ্টি হয় তখন আমরা বলি ইটস রেনিং ক্যাটস অ্যান্ড ডগস। এখানে ক্যাটস অ্যান্ড ডগস মানে বিড়াল বা কুকুর নয়, ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে বৃষ্টি হওয়া। মুষলধারে বৃষ্টি হচ্ছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে এটার ইংরেজি হচ্ছে ইটস রেনিং ক্যাটস অ্যান্ড ডগস। ইটস রেনিং ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। নেক্সট সেন্টেন্স আই গট সোকিং ওয়েট। আই গট সোকিং ওয়েট মানে হচ্ছে আমি ভিজে গেছি। বৃষ্টিতে অনেকেই ভিজতে ভালোবাসে। নেক্সট সেন্টেন্স আই গট সোকিং ওয়েট। আই গট সোকিং ওয়েট মানে হচ্ছে আমি ভিজে গেছি। এই বর্ষাকালে বৃষ্টিতে অনেকেই ভিজতে ভালোবাসে, তো আমি ভিজে গেছি এটার ইংরেজি হচ্ছে আই গট সোকিং ওয়েট। এর মানে আমি ভিজে গিয়েছি। আমি ভিজে গেছি এটার ইংরেজি হচ্ছে আই গট সোকিং ওয়েট। নেক্সট পরের সেন্টেন্সটা হচ্ছে ইটস রেনিং সাইডওয়েজ। ইটস রেনিং সাইডওয়েজ এটার মানে হলো অনেক সময় দেখবে বৃষ্টি যখন হয় তখন তেরছাভাবে হয়, অনেক সময় এদিক ওদিক বৃষ্টি হয়, অনেক সময় বেঁকে তেরছাভাবে বৃষ্টিটা পড়ে। তো ইটস রেনিং সাইডওয়েজ মানে এদিক ওদিক বৃষ্টি হচ্ছে। এদিক ওদিক বৃষ্টি হচ্ছে। এদিক ওদিক বৃষ্টি হচ্ছে এটার ইংরেজি হচ্ছে ইটস রেনিং
সাইডওয়েজ, মানে এদিক ওদিক বৃষ্টি হচ্ছে। নেক্সট সেন্টেন্স, ইটস বাকেটিং ডাউন। ইটস বাকেটিং ডাউন মানে হচ্ছে অনেক, খুব জোরে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো খুব জোরে বৃষ্টি হচ্ছে, এটার ইংরেজি আমরা বলবো ইটস বাকেটিং ডাউন, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে। তাহলে খুব জোরে খুব জোরে বৃষ্টি হচ্ছে বা অনেক বৃষ্টি হচ্ছে, এটাকে আমরা ইংরেজিতে বলবো ইটস বাকেটিং ডাউন। ইটস বাকেটিং ডাউন মানে হচ্ছে খুব জোরে বৃষ্টি হচ্ছে। নেক্সট সেন্টেন্স, পরের বাক্যটা হচ্ছে ইটস রিয়েলি কামিং ডাউন আউট দেয়ার। ইটস রিয়েলি কামিং ডাউন আউট দেয়ার, বাইরে সত্যি বৃষ্টি হচ্ছে। রিয়েলি মানে হচ্ছে সত্যি, তো বাইরে, আউট মানে বাইরে, তো বাইরে সত্যি বৃষ্টি হচ্ছে। ইটস রিয়েলি কামিং ডাউন আউট দেয়ার। নেক্সট সেন্টেন্স, তুমি কি বৃষ্টি পছন্দ করো? ডু ইউ লাইক রেনফল? ডু ইউ লাইক রেনফল? আমি বৃষ্টি পছন্দ করি। আই লাভ রেনফল। আই লাভ রেনফল। পরের সেন্টেন্স, মেঘ গর্জন করছে। ক্লাউডস আর থান্ডারিং। ক্লাউডস আর থান্ডারিং। পরের সেন্টেন্স, বৃষ্টি হতে চলেছে। It is about to rain. It is about to rain. গাছে বিদ্যুতের আলো এসে পড়ল। The light streaked on the tree. The light streaked on the tree. Next sentence, গতকাল রাতে প্রবল বৃষ্টি হয়েছে। It's rained heavily last night. It's rained heavily last night. পরের বাক্য, আজ কি বৃষ্টি হবে? উইল ইট রেন টুডে? উইল ইট রেন টুডে? নেক্সট সেন্টেন্স, 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। ইটস হ্যাজ বিন ফর অ্যান আওয়ার। ইটস হ্যাজ বিন ফর অ্যান আওয়ার। নেক্সট সেন্টেন্স, আজকের আবহাওয়া কেমন? হাউ ইজ দ্য ওয়েদার টুডে? হাউ ইজ দ্য ওয়েদার টুডে? নেক্সট সেন্টেন্স, বৃষ্টি থেমে গেছে, চলো বাইরে যাই। ইটস হ্যাজ স্টপড রেনিং, লেটস গো আউটসাইড। ইটস হ্যাজ স্টপড রেনিং, লেটস গো আউটসাইড। নেক্সট সেন্টেন্স, আমি আমার হাতে বৃষ্টির ফোঁটা অনুভব করলাম। আই ফেল্ট এ ড্রপ অফ রেন ইন মাই হ্যান্ড। আই ফেল্ট এ ড্রপ অফ রেন ইন মাই হ্যান্ড। এখানে এ ড্রপ অফ রেন মানে হলো 1 ফোঁটা বৃষ্টি, এ ড্রপ অফ রেন। নেক্সট সেন্টেন্স, যতক্ষণ না বৃষ্টি চলে যায় ততক্ষণ ভিতরেই থাকি। লেটস স্টে ইনসাইড আনটিল দ্য রেন লেটস আপ। লেটস স্টে ইনসাইড আনটিল দ্য রেন লেটস আপ। নেক্সট সেন্টেন্স, তোমরা ছাতা নাও, মনে হচ্ছে বৃষ্টি হবে। টেক ইয়োর আমব্রেলা, ইট লুকস লাইক ইটস গোয়িং টু রেন। টেক ইয়োর আমব্রেলা, ইট লুকস লাইক ইটস গোয়িং টু রেন। পরের সেন্টেন্স, পূর্বাভাসে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আহ্বান জানিয়েছে। দ্য ফরকাস্ট কলস ফর স্ক্যাটার্ড শাওয়ার্স। দ্য ফরকাস্ট কলস ফর scattered showers. নেক্সট সেন্টেন্স, আমরা মুষলধারে বৃষ্টিতে পড়েছিলাম। উই গট কট ইন আ ডাউনপোর। উই গট কট ইন আ ডাউনপোর। নেক্সট সেন্টেন্স, আমার মনে হচ্ছে এত সব বৃষ্টি যথেষ্ট ছিল। আই হ্যাভ হ্যাড এনাফ অফ অল দিস রেন। আই হ্যাভ হ্যাড enough for all this rain. পরের সেন্টেন্স, সারাদিন বৃষ্টি হচ্ছে। It's been raining on and off all day. It's been raining on and off all day.